মল্লিকা, তোমার কথা মনে হলেই আমি হয়ে যাই ভিন্ন এক আলাদা মানুষ। অগ্নিগিরির লাভার তরল আগুনের মতো আমার ভেতর থেকে অবিশ্বাস্যভাবে উৎসাহিত হতে থাকে শব্দের পর শব্দের হলকা। প্রতিমার মতো তোমার অপরূপ মুখাবয়বের কথা মনে হলেই অনায়াসেই লিখে ফেলতে পারি এক সহস্র অনবদ্য কবিতা। মায়াবী নীল গাঢ় অন্ধকারের মতো তোমার মিহি চুলের কথা মনে হলেই লিখে ফেলতে পারি আগুন স্নিগ্ধ পংক্তির পর পংক্তিমালা। অনন্তকাল ধরে তোমাকে ভালোবাসবো বলেই একসাথে থাকতে চাই না। তোমাকে নিয়ে এক জীবন ধরে কবিতা লিখব বলে একসাথে থাকা হলো না। একসাথে থাকা মানেই তো দুঃখ হারিয়ে ফেলা। একসাথে থাকা মানেই হারিয়ে ফেলা না পাওয়ার মায়াবী নীল বেদনা। কিছু না পাওয়ার আক্ষেপ থাকুক, কিছু দুঃখ সন্ধ্যার নিবিড় মৌনতার মতো করে এসে অনাবিল প্রশান্তিতে ভরিয়ে তুলুক। কিছু দুঃখ কখনো হারাতে চাই না। কিছু কিছু দুঃখ অনন্ত সুখের চেয়েও পরম সুখের, যেন রাতের তারাখচিত নিস্তব্ধ আকাশের মতো এক অসীম বিস্তৃত ধারা। জীবনের সর্বোৎকৃষ্ট আনন্দ হচ্ছে তাই যা আসে দুঃখের ভেতর দিয়ে। দুঃখই আমাকে নিয়ে গেছে মাটির পৃথিবী থেকে হিরণ্ময় অপার সুন্দর মায়াবী এক পৃথিবীতে। আমাকে দিয়েছে মহুয়ার আদিম মায়াবী গন্ধের মতো এক আশ্চর্য কবি সত্তা। নদী একবার সাগরে মিশে গেলে হারিয়ে ফেলে তার সমস্ত অস্তিত্ব, সৌকর্য, প্রবহমানতা। একবার দিনের প্রখর রোদ পেয়ে গেলে পৃথিবী হারায় ভোরের নরম রোদের হিরণ্ময় আভা। একবার দুঃখ ভুলে গেলে আর কবি হওয়া যায় না। কবি হারায় তার সমস্ত শক্তি আর সৃষ্টিশীলতা।